আমরা সাসারামে রয়েছি। আজকে আমাদের ডে 3। সাসারামে হোটেলে ছিলাম, একদম মেন টাউনে। রাস্তা দেখতে পাচ্ছ, একদম মেন জায়গাতেই রয়েছি। তো এখান থেকে আমরা গাড়ি নিয়ে আজকে বেরিয়ে যাবো। একটু দূরের পয়েন্ট কিছু দেখার আছে। 3টে মেন পয়েন্টে যাবো: মুন্ডেশ্বরী টেম্পল, কারকাটগড়, আর হচ্ছে তেলহার কুন্ড ফলস। এটাও খুব সুন্দর। কালকে একটু বৃষ্টি হয়েছে 1 ঘন্টা মতো, তো আশা করি তেলহার কুন্ড মানে জল পাবো। এটাই লাস্ট হোপ। আগের ফলসগুলোতে তো একটু জল পাইনি, এটাই আশা করছি পাবো। দেখা যাক, ফার্স্ট ভিউ পয়েন্টে গিয়ে দেখা হচ্ছে। এখন একটা কারকাটগড় ওয়াটারফলসের দিকে যাচ্ছি, কিন্তু চারিদিকে এটা পুরো জঙ্গল। জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা, আর এখানে সাইনবোর্ড রয়েছে। হরিণ, ভাল্লুক, সাপ, কুমির সব কিছুর এখানে সাইনবোর্ড রয়েছে। এই জঙ্গলে সবই আছে। দেখি কিছু দেখা পাওয়া যায় নাকি। কিছুক্ষণ আগে একটা বিরাট সাপ এরকম রাস্তা পার করলো আমাদের সামনে দিয়ে, তো সাপটাই দেখেছি। বাকিগুলো তো দেখাটা একটু টাফ। দেখি তাও কিছু দেখা যায় নাকি। আর 2-3 কিলোমিটার বাকি, ওই ওয়াটারফলসের সামনে যাব, গিয়ে দেখাচ্ছি। আমরা এই অনেক রাস্তা 30-40 কিলোমিটার পেরিয়ে কারকাটগড় ইকো পার্ক টাইপের একটা আছে। এটা হচ্ছে কারকাটগড় ইকো পার্কের গেটটা। একটা সুন্দর রাস্তা এরকম সামনে এগিয়ে গেছে, আর এইদিকে নদীর একটা স্রোত বয়ে যাচ্ছে। এগিয়ে যাই, দেখি ফলসটা ওইদিকে নাকি। দারুণ ফলসটা দেখা যাচ্ছে, প্রচুর জল, বিশাল বড় চওড়া ফলসটা। সিনিক বিউটিটা ভালোই। এই আজকে প্রথম আমরা জল পেলাম ফলসে। এই 2 দিন পুরো আমরা ফলস হয়ে গেছিলাম। এবার আমরা ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছি, যেখান থেকে ফলসটা পুরো পড়ছে। এই যে এই নদী বেয়ে পুরো ফলসটা পড়ছে ওইখান দিয়ে। অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য। ঝর্ণায় কীভাবে স্নান করছে, দারুণ ভিউ। ঝর্ণাটা মারাত্মক। একটু ছবি তুলছে ওখানে, এই যে অন্য ছবি তুলে দিচ্ছে, ওই যে প্রতীক দাঁড়িয়ে। আর ঝর্ণাটা জাস্ট মার্ভেলাস একদম। এই হচ্ছে ভিউ এই উপরের টপটা থেকে। ওই দিকটা পুরো পাহাড়, এইটা পুরো নদী বেয়ে এসে এই হচ্ছে ভিউ। কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম এখানে, এইবার আবার ফেরত যাব। বাকি যে জায়গাগুলো দেখার সেইগুলো দেখবো। এবার ভিউটা মারাত্মক ছিল, পুরো জলটা পেয়েছি আমরা কালকের বৃষ্টির জন্য। আরও একটা ফলস আছে, এটা হচ্ছে কারকাটগড় ওয়াটার ফলস। দারুণ দারুণ। এবার এরপরে যাবো তেলহার কুন্ড ওয়াটার ফলসে, ওটা গিয়ে আবার দেখাচ্ছি।
এই মুহূর্তে এখন তেলহার কুণ্ডে এসে পৌঁছালাম, কিন্তু ম্যাপে যা দেখাচ্ছে যে জায়গাটায় এসে আমরা দাঁড়ালাম আশেপাশে কিছুই বোঝা যাচ্ছে না। ওয়াটারফলসটা কোথায়, একটা লেক মতো দেখাচ্ছে ম্যাপে, এই দিকটা যাওয়া যাবে কিনা, যাওয়াটা ঠিক হবে কিনা কিছু বোঝা যাচ্ছে না। গাড়ি নিয়ে আমরা এই জায়গাটা অবধি এসেছি, এখন খোঁজাখুঁজি চলছে তেলহার কুণ্ডটা ঠিক কি এবং কোথায় আছে। ওয়াচ টাওয়ার আছে, বুমবার গুড্ডু ওই ওয়াচ টাওয়ারটায় উঠে দেখতে গেছে, ডাকছে এখন আমাদের। টাওয়ারটার উপরে প্রতীক উঠেছে। এই টাওয়ারটায় ওটা হলো না, ভিউটা মিস হয়ে গেল। ঝর্ণা বলছে নিচে, একবারে নিচে গিয়ে দেখাচ্ছি। আমরা ওয়াচ টাওয়ার থেকে এখন দেখে নিলাম এই দিকটা গিয়ে ওয়াটারফলসটা পাবো, তাই আমরা এখন নামছি। আলটিমেটলি অনেক ঘুরে টুরে খুঁজে টুজে, এটা সেই ঘাগরা ফলস রে, এটা নামটা কি জানো ভুলে গেছি। তেলহার কুণ্ডে খুঁজে টুজে আসলাম, কিন্তু জল নেই। এই যে সামান্য একটু জল ফল এমনি রয়েছে, আওয়াজও পাওয়া যাচ্ছিল, ভাবলাম ঝর্ণা হচ্ছে, কিন্তু সেই রকম সিনিক ঝর্ণা কিছু নেই। এই দৃশ্যটা দারুণ। এটা দেখার জায়গা কোথায়, এখান থেকে পড়বে? বিশাল উঁচু জায়গাটা, কিন্তু জল নেই বলে সেই ব্যাপারটা দেখা যাচ্ছে না। এমনি যে পাহাড়ের সৌন্দর্যটা ওটাই দেখা যায়। আমাদের এই ট্রিপের লাস্ট ভিজিট মুন্দেশ্বরী টেম্পল। এই মন্দির দেখেই আমাদের ঘোরা শেষ হয়ে যাবে। ফেরার পথে এই মন্দির পড়ছে। এই হচ্ছে মন্দিরটা, অনেক অনেক পুরনো মন্দির। এর উপরের পোর্শনটা পুরো ভেঙে গেছে, ভেঙে গিয়ে এদিকে সব ভাঙা পোর্শনগুলো সব পড়ে আছে। উপরে অনেক উঁচু ছিল, যেগুলো এখানে সব ভেঙে পড়ে আছে। এই হচ্ছে মন্দির, 2-3 BC-র সময় বানানো হয়েছিল, সেটাই করলাম নেটে। অনেক পুরনো মন্দির, প্রচণ্ড পুরনো মন্দির। ভিতরে খুব সুন্দর পুজো হচ্ছে, আমরা ভিতরে গেছিলাম। তো আমাদের বিহারের সাসারাম ঘোরা এইভাবেই শেষ হলো। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ট্রাভেল ব্লগে। টিল দেন, টাটা।